হ্যালো ফ্রেন্ড, আমার নতুন কলোনি বাজরিগারের নতুন সেট আপ করেছি। দেখে নিন, এতে আছে 7 পেয়ার পাখি আছে। 7 পেয়ার পাখি আছে, সব বাজরিগার। ওই ভাঁড়ে ডিম আছে, এই ভাঁড়ে একটা, এই ভাঁড়ে একটা আছে, আর একটা করব কলোনি। এটা করছি, এটা ছিল পুরনো, মুরগি রাখা হতো। এই কলোনিতে আমি পাখি করব, ওপরে দুটো কেজ করব। এইটা আছে 2 ফুট বাই 3 ফুট আছে। ওপরে দুটো করব 2 ফুট বাই 3 ফুটের। বিস্তারিত আবার জানাবো আপনাদেরকে।